হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি পটেটো ওয়েজেস। আর এই পটেটো ওয়েজেসটা অনেক ইয়াম্মি একটা রেসিপি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই আমি পটেটো ওয়েজেসটি কীভাবে করছি। ভিউয়ার্স, এখানে আমি আলু নিয়েছি 4 পিস। আর আমি এটাকে কীভাবে করবো সেটা আমি আপনাদের দেখিয়ে দিব পরে। তারপর আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ ভিনেগার, 1 চামচ কাশ্মীরি লাল মরিচ, আর এখানে নিয়েছি আমি অরিগ্যানো 1 চামচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, আমি এখানে একটি চপার নিয়েছি। এখন আমি আপনাদের এর মধ্যে করে দেখাবো কিভাবে আমি আলুগুলো কাটবো। আমি এখানে এরকম এক সাইজে আলু নিয়েছি, আর এই আলুটাকে আমি প্রথমে মাঝখানে একটি ফালি করে নিচ্ছি। এভাবে মাঝখানে একটি পিস করে নেওয়ার পর আমি এটাকে আবার লম্বা করে 3 ভাগ করব। এভাবে আমি প্রত্যেকটা আলু কেটে নেব। ভিউয়ার্স, আমি একটি পাতিলে পানি নিয়েছিলাম, সেটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই পাতিলে পানির মধ্যে আমি আমার আলুগুলো সেদ্ধ হতে দিয়েছি। আমার আলুগুলো যেন 50% সেদ্ধ হয় সেভাবে আমি এগুলোকে বয়েল করব। অবশ্যই 50% বয়েল হবে, বেশি করব না। আর দিচ্ছি আমি এর মধ্যে একটু লবণ, যাতে ভিতরে লবণটা যায়। এখন আমি আলুটাকে 50% সেদ্ধ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার আলুগুলো 50% সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম বয়েল হবে আলুটা, এর চেয়ে বেশি বয়েল করা যাবে না, কারণ তখন আলুটা ভেঙে যাবে। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। তারপর এটাকে আমি ম্যারিনেট করব। ভিউয়ার্স, এখানে আমি বোল নিয়েছি। বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, আর আমি এখানে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচ নিয়েছি যাতে একটু কালারটা আসে, আর নিয়েছি আমি অরিগ্যানো আর লবণ। সব একসাথে আমি এখন এটাকে মিক্স করে নেব। আর দিচ্ছি আমি ভিনেগার। এখন এটাকে মিক্স করে নেব। ভিউয়ার্স, আমি এখানে সামান্য পরিমাণের পানি অ্যাড করছি। পানিটা আমি খুব বেশি পরিমাণে দেব না, কারণ এটা অনেকটা থিকনেসটাও বেশি থাকবে। আর এখানে আমি যেহেতু কাশ্মীরি লাল মরিচটা ইউজ করেছি, তাই এটা কালারটা একটু সুন্দর এসছে। আপনার ইচ্ছে করলে নর্মাল মরিচটা ইউজ করতে পারেন। এগুলোকে আমি এখন খুব ভালো মতো এখন মিক্স করে নিচ্ছি। আমার এটা থিকনেসটা এরকম হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার আলুগুলো আমি 15 মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমার এই ব্যাটারের সাথে আলুগুলো খুব আলতো হাতে মিক্স করে নেব। আমি কিন্তু আলুগুলো 50% আমার এই আলু আর ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। ভিউয়ার্স, আমি এরকম একটি প্যান নিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিব, যাতে আমার এই আলুর যে ওয়েজেসটা আছে সেটা যেন ডুবো তেলে হয়। তাই আমি ডুবো তেলে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল নিচ্ছি। ভিউয়ার্স, আমার তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার আলুগুলো। এক এক করে আলুগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো আলু আমি দিচ্ছি না, অর্ধেক আলু আমি এখানে দিব, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার আছে, ময়দা আছে, একটার সাথে একটা লেগে যেতে পারে। একটি কাঠি দিয়ে এগুলোকে আলাদা করে দিচ্ছি যাতে একটার সাথে একটা না লেগে থাকে। আমার পটেটো ওয়েজেসগুলো হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, কালারটা কত সুন্দর এসেছে আর কত মচমচে হয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এভাবে সবগুলো তুলে নেওয়ার পর বাকিগুলো আবার দিয়ে আমি সব ওয়েজেসগুলো ভাজবো। ভিউয়ার্স, হয়ে গেছে আমার পটেটো ওয়েজেস, অনেক ইয়াম্মি এবং ক্রিস্পি। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা আমাকে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।